কবি সুব্রত হালদারের লেখা কবিতা বৃষ্টি নামার পরে। আকাশ জুড়ে ঝমঝমিয়ে বৃষ্টি এলো যেই, উঠোন পানে তাকিয়ে দেখি কোথাও তুমি নেই। বৃষ্টি ঝরছে নোটের ক্ষেতে, লাউয়ের মাচায়, ঘাস ফড়িংয়ের ডানায়। বৃষ্টি ঝরছে বুকের ফিতে, হঠাৎ মেঘের হানা। বৃষ্টি ঝরছে আমের ডালে, কলমিলতায়, বাঁশের বনে। বৃষ্টি ঝরছে না চাইতে, ঝাপসা হওয়া চোখের কোণে। বোবা প্রহর গুমড়ে কাঁদে তোমার অপেক্ষাতে, উঠোন পানে তাকিয়ে দেখি কোথাও তুমি নেই। ভেবেছিলাম আসবে তুমি পায়ে পায়ে বৃষ্টির স্বাক্ষরে, ভেবেছিলাম আঁকবে ছবি উঠোন জুড়ে বৃষ্টির অক্ষরে। ভেবেছিলাম ভিজবে তুমি আষ্টে পৃষ্ঠে বৃষ্টি প্রণয় জলে। ভেবেছিলাম বৃষ্টি আদর জড়িয়ে নেবে কাজল এলো চুলে। ভাবনাগুলো থমকে থাকে আকুল ভাবনাতেই, উঠোন পানে তাকিয়ে দেখি কোথাও তুমি নেই। মেঘের গায়ে মেঘ জমেছে দামিনী দমকে, ত্রস্ত ধূসর আকাশ। বুকের ভিতর উঠছে ভিজে চিঠি, বইছে ঝোড়ো বাতাস। নদীর জল ঢেউয়ের ঘায়ে নৌকা টলমল, হাতের মুঠোই ছিল না মোহর দানা, যা দিয়েছ সেটাই সম্বল। শেষ পারানের কড়ি নিয়ে একলা বসে রই, উঠোন পানে তাকিয়ে দেখি কোথাও তুমি নেই। হারিয়ে যাওয়া খেলনা বাড়ি ছুঁয়েছে স্মৃতির পাতা, বৃষ্টি চাদর ঢেকেছে যত গভীর গোপন ব্যথা। শূন্য খাতায় সাদায় কালোয় অভিমানের হাজার আঁকিবুকি, গত জন্মের শুকতারার পাশে এই জন্মের রাতের কাজল আঁকি। মেঘ মেদুর এই আলো আঁধারে হারাই নিজেকেই, আকাশ ভেঙে ঝমঝমিয়ে বৃষ্টি এলো যেই, উঠোন পানে তাকিয়ে দেখি কোথাও তুমি নেই, কোথাও তুমি নেই।